Hey, beautiful people. Assalamualaikum. So, right now যাচ্ছি একটু সিকিউরিটি লোকেশনে। আর এটা রিসেন্টলি জানতে পারছি যে এমন একটা জায়গা, এমন একটা জিনিস আছে। সো রাইট নাও এখন একটা নয়, বাট এই খাওয়ার টাইমে আমি টোটালি ওখানে যাওয়ার জন্য এত আগ্রহী আমি এখন ওখানে যাওয়ার জন্য। নিজের ভিতরে এত মানে পাওয়ার কাজ করতেছে। সে দুপুর টাইমে ওখানে বের হয়ে যাচ্ছি। ওটা যত সাতটার ভিতরে নতুন একটা জায়গা, মেবি নতুন পুরোনো জায়গা, বাট ওখানে বেশ কিছু রাস্তাটা সেরকম অনেক কিছু করছে। সো ওখানে গিয়ে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। সো ভিউটা দেখার জন্য মানে ওইখানে যাচ্ছি, যেহেতু পরের সময় নাই অ্যান্ড আমার এছাড়া পরের সময় হবে না। দ্যাটস আমার এখনই যাওয়া, এই দুপুর টাইমে যাওয়া। অ্যান্ড আমি দেখছি আমাদের ফ্রেন্ড সার্কেলের জন্য স্টোরিতে দেখতে পাচ্ছি জায়গাটা। সো ওটা দেখে মূলত আমার এখন যাওয়া এখানে। চলুন দেখি যাই। এন্ড আপনি তো শেয়ার করি লোকেশনটা, মানে এত সুন্দর লোকেশন ভাই, লিটারালি ওইটা ছোট্ট একটা মিনি কক্সেস বাজারের ফিল দেয়। সো চলুন যাই দেখি। আমি নিজে এখন জাস্ট ভিডিওতে দেখছি লোকেশনটা, আমি ঠিকভাবে শুনিও না আসলে লোকেশনটা কোথায়। সো যেহেতু আমার শনিবার দিন সময় মানে একটু কাজের ব্যস্ততার ভিতরে পার করি, খুব একটা বেশি সময় হাতে নাই। দ্যাটস দুপুরটা চলে যাচ্ছি। চলুন যাই, আগে মেইন লোকেশনে যাই, দেন তারপরে বাদ বাকি দেখতেছি। অ্যান্ড আমরা কিন্তু দুইজন, লুকিং গ্লাসে দেখা যাচ্ছে আমরা দুইজন। সো দুজনই যাচ্ছে এখন এখানে, যতটা ফাস্ট সম্ভব যাওয়া যায়। লোকেশনে যাবো, কিছু ছবি তুলবো, কিছু ভিডিও শুট করবো, দ্যাটস ইট। অ্যান্ড আপনাদের সাথে লোকেশনটা শেয়ার করবো। আপনারা যারা শার্শা অথবা নাগরণ যশোরের ভিতরে খুব একটা সুন্দর লোকেশন খুঁজে, মানে খুব সুন্দর লোকেশন চাচ্ছেন, হ্যালো গার্ড, একটু কানে নাম এটা যেটা হয়েছে ওইটা নিয়ে প্যারা নেই না, তাড়াহুড়ো কাজ একটু হয়, স্বাভাবিক। রাস্তাঘাটের এই বিষয় নিয়ে প্যারা নিলে চলবে না। এই সার্জেন্ট ছিল ভাই, সার্জেন্ট পাশ করে চলে আসছি, বাট সার্জেন্ট আমার দিকে তাকিয়ে আছে। আমি একটা অবস্থা, প্যারা নাই। ড্রাইভিং লাইসেন্স, বাইকের পার্টস সবই আছে। এখন এইসব বিষয় নিয়ে আমি কোনো প্যারা নিই না। সো যখন ছিল না তখন প্যারা নিতাম, বাট এখন কোনো প্যারা নিই না। ওকে, সো এখান থেকে এটা শার্শা রোড অ্যান্ড এটা পুরনো রেস্ট অফিস। ওখান থেকে বাম হাতে মানে কিছুটা নিজামপুরের রোডের দিকে যেটা যায়, আমি নিজামপুর রোড বলেছি এটাকে, বাট এই রোডটার আসলে যে নামটা কি, মেবি কি বলে সেটা আমি জানি না। সো যাও, শার্শায় এসে যে পুরনো রেস্ট অফিস যেখানে ছিল, সো ওইখান থেকে বামাতে যে রোডটা গিয়েছে, কাঁচা যে রোডটা, সো সেই রোডটাতে। ও অবস্থা এখানে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে ঘন ঘন। এই কি অবস্থা? যা অফরোড করি, সমস্যা নাই, চাপ নাই। আগে লোকেশনটা খুব দরকার, অফরোড করলে কোনো প্যারা নাই। ও ভাই, আরে স্রোত কি পানির! আচ্ছা, অনেকদিন পর বাইক নেই এইসব রোডে। ওকে, সো না, ডান ডান। সামনে এখন ভালো রোড আসছে, সো দেন আগে ওখানে পৌঁছাই। সেই লাগতেছে সেই। আমার মানে মাইন্ডে শুধু ওই জিনিসটা ঘুরতেছে, ওখানে ভিউটা জাস্ট কেমন হবে। কারণ ভিডিওতে যে ভিউটা দেখছি ভাই, জাস্ট সেরা একটা ভিউ, অ্যান্ড রোডটাও সেরা। ও ভাই, ভাই চিনে যে ভালো লাগতেছে। সামনে যেমন যেহেতু গেম সেটে রোড, ছেলেগুলো থাকবেন, আদার্স থেকে বাইকটাই কাজে, এটা স্বাভাবিক। আমার হাত কিন্তু অলরেডি লাল হয়ে যাচ্ছে। সব এই পেইন্ট আমার খুবই হয় যখন বাইক রাইড করি, তখন আমার হাত লাল হওয়ার বিষয়টা, হাতে তালুতে ব্যথা করার বিষয়টা ওর এখনো পর্যন্ত আছে। রোড যেহেতু ভালো, শুধু যেতে আশা করা যায় খুব বেশি সময় লাগবে না। আমরা একটা 19 একটা 9 বার হয়েছে, অ্যান্ড একটা 14, মেবি একটা 9 বার হয়েছিলাম, খেয়াল নেই, একটা 9 মে বার হয়েছে, এখন একটা 1400। দেখি কতক্ষণ লাগে আমার ওখানে যেতে। থেকে থেকে একটু রোড আসবে, আমি ওইটা মাথাতে আমার গেঁথে আছে ওই ভিউটা কেমন। সো আই হোপ যে প্যারা নিবে না।
আমি আসার আগে আমি কিছুটা লোকেশন দেখছিলাম যে কোথায় আসলে এটা, বাট একটু পুরোনো লোকেশন ওগুলো শো করতেছে না। হোপফুলি মেবি এইটা রাইট, এইটা এইটাই তো সামনে। আচ্ছা এটা না, এটাতে ওখানে বেশ কিছু ছিল, বাট কিছুটা এমনই, মানে বেশ কিছু ছিল, কিছুটা এমনই। ভাই এইটা সেই সেরাপুর, আমি যে কতটা মানে আগ্রহ নিয়ে আসছি এখানে আসার জন্য, এবার সেটা আমিই জানি সেটা। হোয়াট এ লুক ম্যান, এই সামনে দিকে ছিল না এটা? সেরা ভাই সেরা। অফ এই লোকেশনটা যারা চান একটু কক্সের ফিল নিতে, বাট যদিও পরে সামনাসামনি দেখে বোঝা যায় না, বাট ভাই সেরা একটা ভিউ। এখানে ছেলেমেলে গোসল করতেছে, লেগে যাবো নাকি এখানে। সেরা ভাই। ছোট সামনেটাতে যায়, এখন শুধু মানুষজন গোসল করতেছে, সো ওখানে শুট নেওয়াটা ঠিক হবে না, মহিলার আছে যেহেতু। সো আমি একটু সামনেটাতে যাই। এইটা সেই, এইটাই ছিল সেইটা ভাই। এখানে তো পুরোপুরি ফাঁকা ভাই। কতক্ষণ লেগেছে এখানে আসতে? 9 বেরোইলাম মনে হয়, 17, 9 মিনিট সময় লাগেনি বেশি। ওকে, সেখান থেকে বের হয়ে যাচ্ছে এখন। সো একটা 34, অনেক ভিডিও করলাম, ছবি তুললাম। এই মসজিদ, হ্যাঁ নামাজ পড়তেছে। ধুলাই কি অবস্থা ভাই, চালাবেনি ফার্স্টে। ও ভাই, বাট যে যাই বলুক না কেন লোকেশনটা কিন্তু সেরা, অনেক সুন্দর একটা লোকেশন। লোকেশনটা চিনে গেলাম, একটু সময় হলে চলে আসতে পারবো, দেখি বেশ সুন্দর জায়গা, নিরিবিলি। মেবি দুপুর টাইম হলে বেশি নিরিবিলি, বিকাল হলে এদিকে লোকের মানে লোকের ভিড় খুব থাকবে, প্রচুর থাকবে। সো ওকে ওর মতন যেতে দিও, আমি জানি ওর যেতে দিবে না, ওর আগে ওটা জীবনও দিবে না। সো ওকে মতন যেতে দিই, আমি ওর মতন আসতে। 1:36, সেখান থেকে বেনাপোল যেতে খুব বেশিক্ষণ লাগবে। অ্যান্ড বেনাপোলে কিন্তু মানে আমাদের যে বড় গেটটা, ওখানে বেশ সুন্দর একটা আরবি লেখা আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সো এতটুকু এই লেখা সাইনটা বেশ সুন্দর লাগতেছে। যেহেতু সবাই ভিডিও করতেছে, সবাই ছবি তুলতেছে, বাট আমি এখনো পর্যন্ত কোনো ভিডিও শুট করি না। অ্যান্ড দেখি যদি যাওয়ার সময় আপনাদের সাথে জিনিসটা শেয়ার করতে পারি, আমি যদি দেখাতে পারি, আই হোপ যে পারবো। সো চলুন, এই রোডটা বেশ সুন্দর, এই যে এতটুকু জাস্ট বেশ সুন্দর। এটা কিন্তু বেনাপোল থেকে খুব বেশি দূর না, একদম সর্বোচ্চ 10 থেকে 15 মিনিটের রাস্তা। আমার তো দেখা বাইক আসছিলাম, বাইক স্পিড ছিল বেশ ভালো, সো তখন মেবি কতক্ষণ লাগছে, 9 থেকে 10 মিনিট সামথিং। আচ্ছা সেই আবার ব্রিজ, ভাঙা ব্রিজ। সো রাস্তাতে আমি যাওয়ার সময় সার্জন দেখছি, অবস্থা স্রোত কি পানির। ভালো তো, এখানে সবাই যেভাবে গোসল করতেছে, মাছ ধরতেছে পারবে এখানে। পয়লা মানুষ আছে, ওদেরকে শুকনো নেই, যে একটাকে ক্রস করতে পারলেই বাঁচি। ওকে, এদিকে রোডের ভাই যে অবস্থা, এরাই আমার মতে আমাদের শহর থেকে এরাই বেশি মজায় আছে। আমাদের বাথটবের থেকে এরাই ভাই এখানে অনেক শান্তিতে আছেন, অনেক মজায় আছে। এ তো কোনোভাবে সাইডের মুডে নাই, প্রয়োজন হলো সাইডের আমার। এরা এই খালের পানি, এটাকে খাল, এটা খালের পানিতে এরা এত মানে সুন্দর, মানে এত মজা করে গোসল করতেছে ভাই, লিটারালি মানে দেখার মতো। মানে আমার নিজের কাছে খারাপ লাগতেছে, আমি যে কত বছর এভাবে আমি তো যখনই বাথটাব ঝর্ণা এটাতেই আমাদের সীমাবদ্ধতা, শহর অঞ্চলে এটাতে সীমাবদ্ধতা, বাট এরা সব থেকে বেশি মজায় আছে। গ্রামের ছেলেপিলে এইসব দিক থেকে সব থেকে বেশি মজায় থাকে। আমি মিস করতেছি এখন এই জিনিসগুলো খুব। কিন্তু সার্জেন্ট ছিল মেবি আছে বিটে, যখন আমি দেখছিলাম এখানে একটু, ওখানে যাওয়ার সময় যখন দেখছিলাম দুইটা ছিল। এখন কি অবস্থা বুঝতেছে না। এখানে ছিল মেবি, এখানে একটা ছিল। অ্যান্ড ও আল্লাহ, এদিকে মেবি থাকার কথা ছিল একটা। আমি
ওর চোখ কিন্তু মানে রাস্তার দিকে সার্জেন্ট কোথায় আছে, এখানে না থাকলে হয়তো বা আমরা খালি ওখানে আছে বিজিবি চেকপোস্ট, ওখানে মেবি সার্জেন্ট আছে, সো ওখানে টাইমটাতে থাকে 1:40 টাইমটা থাকে। একটা টান দিয়ে দেন ডাইরেক্ট ওদিকে চলে যায়। ওকে, সো ফাইনালি নাও আমরা খালি বিজিবি চেকপোস্ট, রাইট এখন 1:41 বাজে, সেখানে সার্জেন্ট নাই, পুলিশে নাই, হ্যাঁ সার্জেন্ট নাই, মেবি ওনারা চলে গেছে। অ্যান্ড যেখানে কাজ চলতেছে মেবি দেখা যায় যে পৌরগড়ের ভিউটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। ওফ, দিস ইজ এ গুড ভিউ। এন্ড এপাশ থেকে বেনাপোল আসতে যে ভিউটা বা এখন অস্থির লাগতেছে, আগে কেমন ছিল জানি বাট এখন আরো বেশি সুন্দর লাগতেছে, হচ্ছে লেখাটুকুর জন্য। আগে তো সুন্দর ছিল, আগে তো গেটের ভিউটা সুন্দর ছিল, বাট এখন ওইটার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। ওকে, সো বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আই হোপ ভিডিওটা আপনারা সবাই এনজয় করছেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।